খুব গরম লাগছে ভাই, মটকা আইসক্রিম খেতে চাই, এসি ছাড়া শান্তি নাই, একটু আমডাল দাও খাই। স্নান করি 5 বার, দিনে বেরোই না আর, ইউটিউব দেখি মেঝেতে শুয়ে, ক্লাইমেট চেঞ্জ দিচ্ছে ধুয়ে, চলো এবার গাছ লাগাই। খুব গরম লাগছে ভাই, মটকা আইসক্রিম খেতে চাই, এসি ছাড়া শান্তি নাই, একটু আমডাল দাও খাই। দেখো ফ্যানে নাই জোর, জাদু ধূপ খাও ওয়ান্স মোর, ঘেমে পিঠ